হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সবার প্রথমেই সবার কাছে আমি সরি চাচ্ছি, কারণ আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর অনেকগুলো আমার রিকোয়েস্ট এসেছিলো, দিদি এই চ্যালেঞ্জ করো, ওই চ্যালেঞ্জ করো, কিন্তু আমি মানে খুব দুঃখিত, আমি অনেক দিন কোনো চ্যালেঞ্জিং ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি, মানে একটু অসুবিধা ছিল। তো সব সময় কিন্তু সব কিছুর মুড হয় না, আর চ্যালেঞ্জিং ভিডিও আনতে গেলে একটু মুডটা ভালো রাখতে হয়। তো আমার তো জানোই, আমার মানে একটু সাংসারিক প্রবলেম চলছে, তো সেই জন্য মুডটা হচ্ছিল না। তো এখন ভাবলাম না, আর দেরি করা যাবে না, কারণ ভিডিও যখন করছি তোমাদের মনোরঞ্জন করতে আমাকে এইসব ভিডিওগুলো করতেই হবে। তো সেই জন্য আমি আর কোনো রকম দেরি না করে আজকে থেকে স্টার্ট করে দিলাম। তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও করব, সেটা হলো স্নিজিং চ্যালেঞ্জ। তো এটা অনেকেই করেছে, আর তোমরাও দেখেছো, অনেক পুরনো হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু নতুন, কারণ আমি আজকে প্রথম করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আবার কমেন্ট করো, আমি এরকম আরও অনেক চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর যারা নতুন দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো দেখছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করে যেও। তো আজকে আর বক বক না করে আর দেরি না করে আমি তাহলে শুরু করে দিই। আর আজকে আমি কি নিয়ে চ্যালেঞ্জিং করবো বলো তো? আজকে এই যে দেখো, তার জন্য আমি একটা ডায়েরি নিয়ে নিয়েছি আর একটা হ্যাঙ্কি নিয়ে নিয়েছি। তো স্নিজিং চ্যালেঞ্জ করব আজকে, আর সেটা পেপার দিয়ে। তো তার জন্য আমাকে একটা পেপার ছিঁড়ে নিতে হবে। তো আমি একটা পেপার ছিঁড়ে নিচ্ছি, আর ভিডিওটা শুরু করে দিই। তাহলে দেখতে থাকো, পাশে থাকো। এই যে ছিঁড়ে নিয়েছি, তো এটাকে এখন আমি রোল করে নেব, নিয়ে ছোট্ট করে তারপরে তো এটাকে আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা কাঠির মতো করে নিচ্ছি, রোল করে নিচ্ছি, তারপরে আমি চ্যালেঞ্জটা করব। তো এই যে দেখো, রেডি হয়ে গেছে। আর এর সঙ্গে অবশ্যই একটা রুমাল লাগবে। তো আমি স্টার্ট করে দিই। আর এই ফার্স্ট আমি করছি এই চ্যালেঞ্জটা, তো জানি না কি হবে, মানে আদৌ হবে কি না, কটা করতে পারবো, মানে কটা হাঁচি দিতে পারবো, তো সেটা একটু নার্ভাস লাগছে। তো যাই হোক, স্টার্ট করে দিই, দেখা যাক কি হচ্ছে, দেখতে থাকো। নাক দিয়ে তো কিছু হচ্ছে না, চোখে জল চলে এসছে।
ও এই হতে হতে থেমে যাচ্ছে। প্রথম 3টে তো ভালোই দিলাম, এখন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে কিছু বেরিয়ে গেলে কিন্তু কেউ কিছু মনে করো না। পাঁচটা হাঁচি দিয়ে ফেললাম, পুরো নাক দিয়ে জল চলে এসছে, চোখ দিয়ে জল চলে এসছে, তো এটাও ভিজে যাচ্ছে। অনেকগুলো হাঁচি হয়ে গেল। তো যাই হোক, আজকে আর হাঁচি দেওয়া যাবে না। আমার হাঁচি দিলেও না এরকম, মানে এর আগে করিনি তো, ছোটোবেলায় করতাম, মানে খেলতাম, আর এখন এইভাবে হাঁচি দিতে নিলে আর কি নাক দিয়ে পুরো জল চলে আসে আর সর্দি লেগে যায়। তো এই শুরু হয়ে গেল। তো যাই হোক, আজকে আর হাঁচি টাচি দেবো না। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করে দেবো। তাহলে আজকের মতো রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তাহলে টাটা।